2024 সালের তোলা বিশ্বের সবচেয়ে সুন্দর 10টি প্রাণীর ছবি ও তাদের নাম। নাম্বার 1 হলো ফেনেক শিয়াল বা মরু শিয়াল। উত্তর আফ্রিকা সাহারা মরুভূমিতে এদের দেখা যায়। নাম্বার 2 হলো আডেলি পেঙ্গুইন। আন্টার্কটিকায় বাস করে আডেলি পেঙ্গুইন, এদের সৌন্দর্যের জন্য অসাধারণ। নাম্বার 3 হলো রাস্টি স্প্যাডেড ক্যাট। রাস্টি স্প্যাডেড ক্যাটের বিড়ালের প্রজাতির প্রাণী। নাম্বার 4 হলো পান্ডা বা বৃহৎ পান্ডা। এরা দক্ষিণ পশ্চিমে ও পশ্চিম মধ্য চীনের উচ্চ পর্বতমালায় ঘন বাঁশবনে বসবাস করে। নাম্বার 5 হলো কোয়াক্কা। কোয়াক্কা দেখতে ইঁদুরের মতো হলেও কেবল পশ্চিম অস্ট্রেলিয়ার উপকূলে অবস্থিত রাটস নেস্ট দ্বীপে দেখা যায়। নাম্বার 6 হলো গ্যালগো শিশু। এরা গ্যালগো শিশু নামে পরিচিত কারণ এদের কান্নার শব্দ মানব শিশুর কান্নার মতো। নাম্বার 7 হলো সুগার গ্লাইডার। অস্ট্রেলিয়ার গ্রীষ্মকালীন ও শীতল বনের ঘন সবুজের মাঝে উঁচু গাছের ডালে ডালে ঝুলে বেড়ায়। নাম্বার 8 হলো লাল পান্ডা। এদের নামে পান্ডা থাকা সত্ত্বেও সাদা কালো পান্ডার সঙ্গে লাল পান্ডা সম্পর্কিত নয়। নাম্বার 9 হলো অ্যাক্সোলেটল। নাম্বার 10 হলো পিকা পিকা।